দর্শক, ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি দুর্যোগপ্রবণ এলাকায় অবস্থিত। প্রতিনিয়ত খরা, বন্যা, জলোচ্ছ্বাস সহ নানা ধরনের দুর্যোগ আমাদের দেশের অর্থনীতি থেকে শুরু করে জানমালের নানানভাবে ক্ষতি সাধন করে থাকে। এর সাথে বাড়তি মাত্রা যুক্ত করেছে সম্প্রতি ঘটে যাওয়া ভূমিকম্প। এ বিষয়ে আজকে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, যিনি দীর্ঘদিন যাবৎ এই দুর্যোগ প্রশমনে কাজ করছেন। পরিচিত মুখ, জাতিসংঘের দুর্যোগ হ্রাস বিষয়ক ফেলো জনাব মানসুরুল হক। কালের কণ্ঠের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জি, ধন্যবাদ আপনাকে। কালের কণ্ঠ হয়ে সে সঙ্গে ধন্যবাদ। শুরুতেই জানতে চাই যে বাংলাদেশের আসলে ভৌগোলিকভাবে যে একটি অবস্থায় বাংলাদেশ দাঁড়িয়ে আছে, সেখানে ভূমিকম্পের কতটুকু ঝুঁকিতে বাংলাদেশ রয়েছে বলে আপনি মনে করেন? এখন বাংলাদেশ প্রাকৃতিকভাবেই একটা দুর্যোগ প্রবণ দেশ, সেই সাথে ভূমিকম্পর ঝুঁকিটা অনেক বেশি। বাংলাদেশের মাটির নিচে দুটো ভূমিকম্পের অতি ঝুঁকিসম্পন্ন স্থান রয়েছে, মানে অঞ্চল রয়েছে। একটি হচ্ছে পূর্বাঞ্চলীয়, আরেকটা হচ্ছে উত্তরাঞ্চলীয়, যেটাকে আমরা বলি উত্তরাঞ্চলীয় ডাউকি ফল্ট, আরেকটা হচ্ছে পূর্বাঞ্চলীয় সিলেট থেকে টেকনাফ পর্যন্ত, যেটাকে বলে সাবডাকশন টেকটনিক প্লেটের যেই সমন্বয়, ওইখানে একটা রিস্কি জোন রয়েছে ভূমিকম্পের। সো এই দুইটা জোনের মাধ্যমে বাংলাদেশকে অতি ঝুঁকিসম্পন্ন ভূমিকম্প অঞ্চল বলা যেতে পারে এই অঞ্চলের মধ্যে। তো প্রাকৃতিকভাবেই বাংলাদেশ যে লোকেশনটা রয়েছে, যে ভৌগোলিক লোকেশন, এই লোকেশনটা প্রাকৃতিক দুর্যোগ বা ভূমিকম্প প্রবণ। তো ভূমিকম্পের নিঃসন্দেহে একটা বিশাল ঝুঁকিতে রয়েছে। আমরা যতদূর জানি যে ভূমিকম্পে প্রযুক্তিগত সক্ষমতা না থাকার কারণে এবং পূর্বাভাস না পাওয়ার কারণে নানানভাবে ক্ষতিগ্রস্ত বা ক্ষতি সাধন হয়ে থাকে। এ বিষয়ে আসলে বাংলাদেশের কী ধরনের করণীয় আছে বলে আপনি মনে করেন? দেখুন, যে কয়টা প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশে মাঝে মধ্যে আমরা দেখতে পাই বা ঘটে যায়, এর মধ্যে ভূমিকম্প হচ্ছে এমন একটা দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, যেটার কোনো পূর্বাভাস আগে থেকে আমরা পাই না। অন্যান্য দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড়, এগুলো কিন্তু আমরা একটা নির্দিষ্ট সময়ে সেফ সাইডে যাওয়ার জন্য, প্রত্যেকটা মানুষ তার নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য মিনিমাম সময়টুকু কিন্তু পায়। তো এখন পর্যন্ত সায়েন্টিফিক্যালি বা মানে টেকনোলজিক্যালি ভূমিকম্পের যদিও 30 মিনিটস পর্যন্ত বিভিন্ন টেকনোলজি, জাপান বা বিভিন্ন জায়গা থেকে 30 মিনিটস আগ পর্যন্ত পাওয়া যেতে পারে, বাট প্রায়শই এটা যে একদম টু দ্য পয়েন্টে ঠিক থাকবে তা না। এটা আসলে বলা যায় যে অনেকটাই পূর্বাভাস বা আর্লি ওয়ার্নিং লেস ডিজাস্টার, ন্যাচারাল ডিজাস্টার। সো এই জায়গাটা থেকে ভূমিকম্পের জন্য সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে নিজেকে প্রস্তুত রাখতে হবে। আমি ভূমিকম্পর সময় নিজেকে সেফ রাখার জন্য বা আমার যেই সম্পদ রয়েছে, বিশেষ করে বিল্ডিং বা দালান, যেটা ওই জায়গাগুলো, যদি আমি বিল্ডিংয়ের মালিক হই, বিল্ডিংটা তৈরির সময় আমাকে ভূমিকম্পকে মাথায় রেখে আমাকে ভূমিকম্পের বিল্ডিং কোড মেনে বিল্ডিংটা বানাতে হবে। পাশাপাশি আমি কিভাবে ভূমিকম্পের সময় বা ভূমিকম্পের আগ মুহূর্তে বা পরবর্তীতে নিজেকে কিভাবে সেফ রাখবো, সেই জিনিসটা আমাকে জানা থাকতে হবে। সো এটা ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে এই জায়গাটাকে নিশ্চিত করা। সো আমি ব্যক্তি হিসাবে যেমন আমার দায়িত্ব নিজেকে সেফ রাখা, রাষ্ট্রেরও কিছু দায়িত্ব আছে, যে রাষ্ট্রের সাধারণ মানুষকে, জনগণকে যাতে ভূমিকম্পের সময় বা ভূমিকম্প পরবর্তী সেফ জোনে রাখা যায়। সো এই জায়গাটা থেকে আমি বলবো বাংলাদেশের যথেষ্ট পরিমাণ প্রস্তুতি নেই, বা সরকারের যথেষ্ট পরিমাণ প্রস্তুতি নেই। এটা আরও বাড়াতে হবে, অনেক বেশি বাড়াতে হবে। যদি এই ক্ষেত্রে একটু যুক্ত করে দিই যে সম্প্রতি আমাদের যে ফায়ার সার্ভিস যে সেক্টরটি রয়েছে, তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশ একটি উচ্চ ভূমিকম্পর ঝুঁকিতে রয়েছে। এই ক্ষেত্রে নগর পরিকল্পনা কতটুকু জরুরি বলে আপনি মনে করেন? দেখুন, নগর পরিকল্পনা এটা অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে ঢাকা সিটি তো পর্যাপ্ত নগর পরিকল্পনা করা হয়নি, বা এখন পর্যন্ত যেই পরিকল্পনাগুলো আমরা দেখছি ঢাকা সিটিতে, বিশেষ করে রাজুক সহ বিভিন্ন ধরনের প্ল্যান যে আমরা দেখতে পাই, সেখানে কিন্তু ভূমিকম্পকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হয় না। মানে প্রায়োরিটি দেওয়া হয় না বলতে আমি যেটা বোঝাচ্ছি, যে ভূমিকম্প প্রতিরোধক বা ভূমিকম্পের সময় একটা বিল্ডিং বা একটা নগরকে যেভাবে সেফ জোনে রাখা উচিত, সেই সেফ জোনটাকে মাথায় রেখে ওই পরিকল্পনাগুলো করা হয়নি অতীতে। এখন হয়তো বা ট্রাই করছে গভর্নমেন্ট।
তো আমি বলবো যে এখানে ঢাকা সিটি কর্পোরেশন, রাজুক সহ যেই সংস্থাগুলো রয়েছে তাদেরকে আরও বেশি উদ্যোগী হতে হবে, ভূমিকম্পের ব্যাপারটা মাথায় রাখতে হবে এবং ভূমিকম্পকে মাথায় রেখে যদি কেউ বিল্ডিং বা দালান তৈরি না করে, বিল্ডিং কোড যদি না মানে, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে এবং বিল্ডিং করার পরে যদি তাদের ইন্সপেকশনে ধরা পড়ে যে বিল্ডিং কোড মানা হয়নি, তাহলে তাদের যে নাগরিক সুবিধাগুলো রয়েছে সিটি কর্পোরেশন থেকে বা রাজুক থেকে, ওই সুবিধাগুলো বন্ধ করে দেওয়া উচিত আমি মনে করি। তাহলেই প্রত্যেকটা মানুষ আরও বেশি সচেতন হবে, আইনের প্রতি আরও বেশি সচেতন হবে, বাধ্য হবে আইন মানতে। সো আমাদেরকে যদি বাধ্য করানো না হয়, বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা দেখেছি যে যতক্ষণ পর্যন্ত কোনো সংস্থা দ্বারা বা সরকার কর্তৃক আইন মানতে বাধ্য না করানো না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা ইউজুয়ালি আইন মানি না, ম্যাক্সিমাম মানুষ, আমি সবার কথা বলবো না। তো বিশেষ করে ভূমিকম্প যেহেতু একটা বিশেষ একটা সেন্সিটিভ একটা ইস্যু এবং এটা ন্যাচারাল ডিজাস্টার বা ন্যাচারাল হ্যাজার্ড যে কয়টা রয়েছে তার মধ্যে আমি বলবো সবচেয়ে বেশি ধ্বংসাত্মক, বিশেষ করে নগর জীবনের ক্ষেত্রে এটাকে মাথায় রাখতে হবে সরকারকে বা এজেন্সিগুলোকে। একটু যদি এক্ষেত্রে আমরা একটু যুক্ত করে দিতে চাই আপনার কথার সাথে, সম্প্রতি মিয়ানমার এবং থাইল্যান্ডে যে একটি বড় মাত্রার ভূমিকম্প হয়েছে এবং সেখানে বাংলাদেশ সহ আমাদের যে পার্শ্ববর্তী দেশগুলো, তারা সেখানকার জনগণ একটি দুশ্চিন্তার ভিতর দিয়ে রয়েছে এবং সম্প্রতি এটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এমন যদি কোনো ভূমিকম্প ঢাকা বা বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে আঘাত হানে, সেক্ষেত্রে আমাদের উদ্ধার তৎপরতা কতটুকু রয়েছে বলে আপনার কাছে মনে হয়? দেখুন, আমি একটু আগেও বলেছি যে ঢাকা সিটিতে বিশেষ করে উদ্ধার তৎপরতা, যদি ভূমিকম্প 7 থেকে 8 মাত্রা বা 8-এর চেয়ে বেশি মাত্রার ভূমিকম্প হয় এবং এটার স্থায়িত্ব যদি কয়েক মিনিট থাকে, তাহলে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে ঢাকা সিটি, সেইভাবে উদ্ধার তৎপরতা চালানোর জন্য সেই পরিমাণ সুযোগ সুবিধা বাংলাদেশ সরকার, ফায়ার সার্ভিস বলেন, মিনিস্ট্রি বলেন বা বিভিন্ন এজেন্সি বলেন, সিটি কর্পোরেশন বলেন, কারোরই সেই উদ্ধার তৎপরতা চালানোর জন্য সেই সক্ষমতা রয়েছে, পর্যাপ্ত রয়েছে বলে আমি মনে করি না। তো এটাকে আরও বেশি পরিমাণ বাড়াতে হবে এবং আমি একটা যে ব্যাপার যেটা আমি স্পেশালি কোট করতে চাই, যে আরও বেশি পরিমাণ পাবলিকের কাছে যেতে হবে, সাধারণ মানুষকে আরও বেশি সম্পৃক্ত করতে হবে ভূমিকম্প পরবর্তী বা ভূমিকম্পের সময় নিজেকে কীভাবে সেফ, যেমন ট্রেনিং, সেমিনার, এরপরে পাবলিক অ্যাওয়ারনেস রিলেটেড। আপনি কি মনে করেন যে জনসম্পৃক্ততা এবং সরকারের সম্পৃক্ততা খুবই জরুরি? এক্স্যাক্টলি, এটা যথেষ্ট পরিমাণ কম রয়েছে। একটা সাধারণ মানুষ আসলে জানে না যে ভূমিকম্পের সময় তার কি করা উচিত, সে নিজেকে কিভাবে, আগে তো হচ্ছে আমার নিজের জীবন, আমার বিল্ডিং হচ্ছে পরের বিষয়, আমি যদি আমার নিজের জীবনকে কিভাবে সেভ করব, মানে ভূমিকম্প চলাকালীন আমি আমার নিজের মুভমেন্টটা আমি কিভাবে করব, সেটা কিন্তু আমার অনেক মানুষই জানে না। সো তাদেরকে জানাতে হবে যে ভূমিকম্প আপনি যদি বিল্ডিংয়ের ভিতরে থাকেন তাহলে আপনি কি করবেন, বিল্ডিংয়ের বাইরে রাস্তায় থাকলে আপনি কি করবেন, আপনি গাড়িতে থাকলে কি করবেন, এই জিনিসগুলো কিন্তু আপনাকে জানতে হবে। সো আপনি যদি না জানেন তাহলে দেখা যাবে যে আপনি আগের থেকে যদি আপনার প্ল্যানিং না থাকে, তাহলে দেখা যাবে যে আপনি ওই সময় কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবেন, আপনি তাৎক্ষণিক কী করতে হবে সেটা আপনি বুঝবেন না, জানবেন না, তখন আপনি একটা হ্যাজার্ড বা একটা খুব খারাপ সিচুয়েশন আপনাকে ওই সময় ফেস করতে হবে, হয়তো আপনার প্রাণহানিও হতে পারে তখন। সো এই জন্য আমি বলবো যে পাবলিক অ্যাওয়ারনেসটা এবং সাধারণ মানুষের সম্পৃক্ততাটা ট্রেনিংয়ের মাধ্যমে হোক, সেমিনারের মাধ্যমে হোক, গণসংযোগ সরকারের পক্ষ থেকে, বিভিন্ন এজেন্সি, ঢাকা সিটি কর্পোরেশন, রাজুক, প্রত্যেককেই সাধারণ মানুষের কাছে যেতে হবে। ভূমিকম্পের সময় করণীয়, আগে করণীয় এবং পরবর্তী করণীয়, এই জিনিসগুলোকে সাধারণ মানুষকে আরও বেশি জানাতে হবে। দীর্ঘদিন প্রাকৃতিক দুর্যোগ প্রশমনে কাজ করেছেন, এ প্রসঙ্গে যদি একটু জানতে চাই যে বাংলাদেশ আসলে সবসময় প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে লড়ে যাচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশের আসলে সমগ্র প্রাকৃতিক যে দুর্যোগগুলো রয়েছে সেটি মোকাবেলার সক্ষমতা কতটুকু আপনার কাছে কি মনে হয়? দেখুন, বাংলাদেশ কিন্তু প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বরাবরই বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি অ্যাডভান্স লেভেলে রয়েছে এবং আপনি এটাও নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ ইতিমধ্যে বেশ কয়েক বছর ধরেই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছে এবং বাংলাদেশকে আইকন হিসাবে কিন্তু অনেক দেশ ফলো করে দুর্যোগ মোকাবেলায়। আপনি তো নিশ্চয়ই এটাও জানেন যে বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় নামে যে মন্ত্রণালয়টি রয়েছে, এটা স্পেসিফিক ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে। পৃথিবীর অনেক দেশেই এই ধরনের স্পেসিফিক ডিজাস্টার ম্যানেজমেন্ট মিনিস্ট্রি অনেক দেশেই নেই, কিছু দেশে আছে,
কিন্তু এই যে একটা মিনিস্ট্রি এবং দুর্যোগ ব্যবস্থাপনা আইন রয়েছে, দুর্যোগ এসওডি যেটা স্ট্যান্ডিং অর্ডার অন ডিজাস্টার ম্যানেজমেন্ট বা ডিজাস্টার, এই যে এসওডি এটা কিন্তু দুর্যোগ মোকাবেলা একটা বাইবেল। হ্যাঁ, আমরা বাইবেল বলি কারণ ওই এসওডির মধ্যে স্পেসিফিক্যালি বলা আছে যে প্রাকৃতিক দুর্যোগ বা যেমন ধরুন আমি ভূমিকম্পের কথাই বলি, ভূমিকম্পের সময়ও কোন ডিপার্টমেন্ট কী করবে, তাৎক্ষণিকভাবে কী করবে, আগে কী করবে এবং পরে কী করবে। সো আলাদা করে অর্ডার দেওয়ার প্রয়োজন নাই। সো যখনই দুর্যোগ ঘটবে, শুধু ভূমিকম্প না, ঘূর্ণিঝড়, বন্যা সহ যে প্রাকৃতিক দুর্যোগগুলো রয়েছে সবগুলোর সময় স্ট্যান্ডিং অর্ডারের মাধ্যমেই বলা আছে কার কী করণীয়, কে কীভাবে কাজ করবে। সো এই ক্ষেত্রে বাংলাদেশ অনেক বেশি কনস্ট্রাকটিভ এবং অনেক বেশি পরিমাণ গুছানো আর কি আমি বলবো দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রে। কিন্তু দেখেন ভাগ্যক্রমে হোক আর যাই হোক, মানে আমরা আসলে বাংলাদেশে যেহেতু আমরা বাস করি, আমি প্রথমেই বলেছি যে ভৌগোলিকগত কারণে প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ বাংলাদেশ। যেমন আপনি দেখেন ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে যে বঙ্গোপসাগরের যে অংশটুকু আমাদের রয়েছে, যে কোনো ঘূর্ণিঝড় উৎপত্তি হলে এটা এদিকে আসতে থাকে। হ্যাঁ, বাংলাদেশে যে কক্সবাজার, চিটাং, যে আমাদের উপকূলীয় অঞ্চল, পটুয়াখালী, বরিশাল, এই সব জেলায় কিন্তু ঘূর্ণিঝড়গুলো আসতে থাকে। এটার কারণ কী? কারণ হচ্ছে এই যে ভৌগোলিকগত অবস্থান। আবার দেখেন আমরা মাটির নিচের কথা বলি, বাংলাদেশের মাটির নিচে যে দুইটা অঞ্চল রয়েছে ভূমিকম্পের অতি ঝুঁকিসম্পন্ন অঞ্চল, যেটা একটু আগে আমি বলেছি উত্তরাঞ্চলীয় এবং পূর্বাঞ্চলীয়। তো এই দুইটা অঞ্চলের মাধ্যমেও কিন্তু আমরা মাটির নিচ থেকেও কিন্তু আমরা নিস্তার নেই। মানে উপরে তো আছেই ঘূর্ণিঝড় বা বন্যা, আবার মাটির নিচেও হচ্ছে ভূমিকম্পের একটা রিস্কি জোন। সো এই জায়গাগুলো থেকে আসলে আমাদের প্রতিরোধ, তো আমরা তো আর আসলে ন্যাচারাল ডিজাস্টার বন্ধ করতে পারবো না, থামাতে পারবো না। এটা আসলে সৃষ্টিকর্তা আসলে আমাদেরকে প্রদত্ত, সৃষ্টিকর্তার ইচ্ছায় আসলে প্রাকৃতিক দুর্যোগ হয়। তো ওই জায়গা থেকে আমাদের আসলে যেহেতু বন্ধ করতে পারবো না, আমাদের মোকাবিলা করতে হবে। সো মোকাবিলা করার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত হচ্ছে প্রাণনাশ যতটা কম করা যায়, মানে প্রাণহানি যতটা কমানো যায়। সো এই জায়গাটাও কিন্তু বাংলাদেশ অনেকটা সাকসেস। আপনি নিশ্চয়ই জানেন যে 1991 সালে যে প্রাকৃতিক দুর্যোগ যেটা ঘূর্ণিঝড় হয়েছিল চিটাঙে, ওইখানে কিন্তু অনেক মানুষ মারা গিয়েছে। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে এবং অনেক আহত হয়েছে, অনেক ঘরবাড়ি সহ অনেক সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু আজকে যদি আমরা বলি 2025 বা 24-25-এ সেই পরিমাণ কিন্তু এই একটা ঘূর্ণিঝড়, ওই একই ফোর্সের ঘূর্ণিঝড় যদি আসে আমাদের উপকূলীয় অঞ্চলে, সেই পরিমাণ কিন্তু সম্পদের হানি বা সম্পদের ক্ষয়ক্ষতি বা প্রাণহানি হচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা, এটা একটা অ্যাচিভমেন্ট। বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনা এই যে এতটুকু এগিয়ে গিয়েছে 91 থেকে। যে ব্যবস্থাপনাটা বললেন, জি, ব্যবস্থাপনায় বাংলাদেশের অবস্থান কি একটু যদি। হ্যাঁ, আমি বলবো যে পৃথিবীর অনেক দেশের থেকে বাংলাদেশের ব্যবস্থাপনা, দুর্যোগ ব্যবস্থাপনা অনেক বেশি এগিয়ে। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। আমি একটু আগেও বলেছি জাতিসংঘ সহ বেশ কিছু ইন্টারন্যাশনাল এজেন্সি থেকে কিন্তু বাংলাদেশ অ্যাওয়ার্ডেড হয়েছে। সো এটা কিন্তু ব্যবস্থাপনার কারণেই। এবং একটু আগে আমি বলেছি যে প্রাণহানি বা সম্পদের যে ক্ষয়ক্ষতি, এটা কমে আনা বা এটা হ্রাস করা বা এটা একদম শূন্যের কোঠায় নিয়ে আসার পিছনে যে বড় ভূমিকা, সেটা হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা। বাংলাদেশ এই ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে। কিন্তু এরপরও যেহেতু ব্যবস্থাপনা আছে, কিন্তু আপনি যদি আপনার যদি বিল্ডিং কোড আপনি না মানেন, আপনি যদি ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার জন্য আপনার বিল্ডিংয়ের সাইজ দেখেন, রাস্তা 1 ফিট ছাড়বে, সেই 1 ফিটটাকে চিন্তা না করে তার বিল্ডিংটা 1 ফিট বাড়িয়ে করার চিন্তা করে। সো যখন এই বিল্ডিং কোড না মেনে তার পর্যাপ্ত জায়গা ছাড়ছে না, তার বিল্ডিং কোড অনুযায়ী তার যে স্ট্রাকচারাল ডিজাইন করা উচিত, যেভাবে তার যে মাটির নিচে এই মানে পাইলিং করার প্রয়োজন থাকলে সে পাইলিং করছে না, বা এই বেসমেন্ট বা বিভিন্নভাবে যে যতটুকু স্পেস দরকার, দেখেন একটা ফায়ার সার্ভিসের গাড়ি আসতে পারছে না। ঢাকা শহরের অনেক জায়গায়, ঢাকা শহরের আমি বলবো যে অলমোস্ট 75% জায়গায় ফায়ার সার্ভিসের গাড়ি যেতে পারবে না, এখনই পারবে না, স্বাভাবিক অবস্থায় যেতে পারে না। আপনি যে যতটুকু রাস্তা যতটুকু ওয়াইড থাকা উচিত ততটুকু ওয়াইড অনেক বাড়ির সামনেই নাই। হ্যাঁ, পুরনো ঢাকা, মিরপুর, মোহাম্মদপুর, এরপর আরও বেশ কিছু জায়গা রয়েছে যেগুলি অনেক বেশি ক্রাউডি এবং অনেক বেশি অপরিকল্পিতভাবে হয়েছে, বিল্ডিং কোড না মেনে হয়েছে। সো এই জায়গাগুলো তো অনেক বেশি পরিমাণ ঝুঁকিতে আছে, বিশেষ করে ভূমিকম্পের ক্ষেত্রে। তো যেখানে স্বাভাবিক অবস্থায় ফায়ার সার্ভিসের গাড়ি যেতে পারে না, ভূমিকম্প হওয়ার পরে যখন একদম বিল্ডিং বা অনেক কিছুই খুব খারাপ অবস্থায় থাকবে, সেখানে কীভাবে যাবে? সো তখন কিন্তু আরেক ধরনের ডিজাস্টার হবে। একটা তো হচ্ছে ন্যাচারাল ডিজাস্টার, ভূমিকম্প হয়ে গেল, আর তখন যখন উদ্ধার কার্যক্রম চালাতে পারবে না, তখন হয়ে যাবে একটা মানবিক বিপর্যয়, মানবিক দুর্যোগ।
হ্যাঁ, এই দুর্যোগ থেকে কিভাবে বাঁচবো সেটা যদি আমরা এখন থেকেই পরিকল্পনা না করি, এখন থেকে আমরা সচেতন না হই, তাহলে বাংলাদেশের জন্য এটা একটা বিশাল অ্যালার্মিং। আমাদের কি হবে আসলে আল্লাহই ভালো জানে। আমরা অনেক বেশি ভীত, আমি ব্যক্তিগতভাবে আমি অনেক বেশি ভীত যে কি হবে ঢাকা শহরের বা বাংলাদেশের কি হবে যদি একটা অতিমাত্রা 7, 8 বা 9 মাত্রার ভূমিকম্প কয়েক মিনিটের জন্য আসে, তাহলে কি হবে এটা আল্লাহই ভালো জানে। এই যে ভূমিকম্পের ভয়াবহতা সম্বন্ধে বললেন, যদি একটু বলতেন, যদি ভূমিকম্প সংগঠিত হয় সেক্ষেত্রে আসলে যারা এই ভূমিকম্পের ক্ষতিগ্রস্ত হন বা যারা ভূমিকম্পকালীন সময়ে এই পরিস্থিতি মোকাবেলা করেন, তাদের আসলে করণীয় ওই সময় কি থাকে? দেখুন, ভূমিকম্প যখন ঘটবে তখন ডিপেন্ড করবে এটা কি মাত্রার হচ্ছে এবং সে কোন জায়গাটায় রয়েছে। এখন যদি একটা ভার্নারেবল বিল্ডিংয়ে, যেটা বিল্ডিং কোড মানা হয়নি, বিল্ডিং কোড মেনে বিল্ডিংটা তৈরি করা হয়নি, সেই বিল্ডিংয়ে যদি কেউ অবস্থান করে আর যদি অতিমাত্রা একটা ভূমিকম্প আসে, তাহলে তো সে অনেক বেশি পরিমাণ ঝুঁকিতে থাকবে। সো তাকে প্রথমত হচ্ছে তাকে জানতে হবে যে আমি অতি দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে আমি কিভাবে নিরাপদ জায়গায় যাব, নিজেকে কিভাবে সেভ করব, তার সেই নলেজটা থাকতে হবে। দেন সে যখন একটা সিকিউর প্লেসে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে, আল্লাহ না করে বিল্ডিংটা যদি ভেঙেও যায়, তাহলেও কিন্তু মানে কয়েক ঘন্টা বা কিছু অনেক সময় পরেও কিন্তু তাকে উদ্ধার কার্যক্রম চালিয়ে তাকে সেফ জায়গায় নিয়ে আসতে হবে। এখন বাংলাদেশ সরকারের উচিত হচ্ছে যে প্রত্যেকটা মানুষকে জানা, বিশেষ করে নগরে যারা থাকে, যে ঢাকা সিটি, সিলেট বা চট্টগ্রাম সিটিতে যারা থাকে, তাদের এই নগরের প্রত্যেকটা মানুষকে জানা উচিত যে ভূমিকম্প চলাকালীন আমি নিজেকে কীভাবে সেভ করব। এটা আমি মনে করি সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট। কারণ ভূমিকম্প ঘটার সাথে সাথেই তো আর উদ্ধার কার্যক্রম চালানোর জন্য আসতে পারবে না, কয়েক মিনিট বা কয়েক ঘন্টা সময় লাগবে আসতে। কারণ বিভিন্ন ধরনের অবস্ট্রাগল থাকবে, অবস্ট্রাগলগুলো ফেস করে তাকে ওই বিল্ডিংয়ে যেতে কয়েক ঘন্টা, এমন হতে পারে 1 দিন 2 দিন সময়ও লাগতে পারে ওই ভার্নারেবল জায়গাটায় যেতে। তো ওই কয়েক ঘন্টা বা কয়েক দিন নিজেকে সেফ রাখার জন্য আমাকে ওই কীভাবে ওই সময়টা ফেস করব, আমার পাশে কি থাকা উচিত, আমি যেই ঘরটায় থাকি বিল্ডিংয়ে, আমি যদি উঁচু ভবনে থাকি, তাহলে আমার ঘুমানোর আগে রাত্রে হলে কি হবে, কি করা উচিত, দিন হলে কি করা উচিত, আমার পাশে কোন ধরনের ইনস্ট্রুমেন্ট রাখা উচিত, আমার কি ধরনের সেফটি মেজারমেন্ট আমার নিজেকে রাখা উচিত, সেটা কিন্তু আমার নিজেকে জানতে হবে। সো এই জানাটা যেমন আমার নিজের দায়িত্ব, বাংলাদেশ গভর্নমেন্টেরও মানে দায়িত্ব রয়েছে সাধারণ জনগণকে জানানো। সো এই জায়গাটাকে আমি অনেক বেশি ইম্পর্টেন্স দিচ্ছি। আজকের এই আলোচনা শেষ করব, তবে সর্বশেষ একটি প্রশ্ন আমাদের মনে নিশ্চয় চলে আসে, সেটি হচ্ছে যে জাতিসংঘের দুর্যোগ হ্রাস নিয়ে আপনি দীর্ঘদিন যাবৎ কাজ করছেন। দেশের তরুণ জনগোষ্ঠীর একটি বড় অংশ বলবো যে তারা একটা নতুন উদ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই জনগোষ্ঠীকে কাজে লাগানোর কোনো এই ক্ষেত্রে কতটুকু সম্ভাবনা আপনি দেখেন? দেখুন, আমি এই যে আপনি বললেন যে জাতিসংঘের দুর্যোগ ঝুঁকি হ্রাস, আমি 2006 সাল থেকে জাতিসংঘের দুর্যোগ ঝুঁকি হ্রাসের ফেলো হিসাবে কাজ করছি। আমি একটা ইন্টারন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট কোর্স করেছি ব্যাংককে, যেটা আমাকে UNDRR মানে জাতিসংঘের দুর্যোগ ঝুঁকি হ্রাস যে এজেন্সি রয়েছে ওখান থেকে আমাকে করানো হয়েছে। তারপর তারা আমাকে অফিসিয়ালি ফেলো হিসাবে আমাকে ডিক্লেয়ার করেছে। সো ওই অফিসিয়ালি যখন আমাকে ফেলো হিসাবে ডিক্লেয়ার করা হয়, তখন আমার মধ্যে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, যে দায়িত্বগুলো আমাকে পালন করতে হয়। এটা হচ্ছে আমার ফেলোর একটা অংশ। সো ওই দায়িত্বের একটা অন্যতম অংশ হচ্ছে মানে সাধারণ মানুষের প্রাণহানি কত কমানো যায়, দুর্যোগ ঝুঁকি হ্রাস মানে প্রাকৃতিক দুর্যোগে কিভাবে আমি মানে অন্য মানুষের বা সাধারণ মানুষের আমি প্রাণহানি বা সম্পদের ক্ষয়ক্ষতি কমাবো। এটা হচ্ছে আমার একটা মেইন আমার একটা কার্যক্রম বলতে পারেন অ্যাজ এ ফেলো। তো এখানে আপনি যে প্রশ্ন করলেন যে মানে যারা বিশেষ করে তরুণ জনগোষ্ঠী, তাদের জন্য আসলে তরুণ জনগোষ্ঠীরও কিন্তু সব কিছু করতে পারে। আপনি বাংলাদেশের ইতিহাস যদি দেখেন বা বর্তমান অবস্থাও যদি আপনি চিন্তা করেন, সব কিছুতেই কিন্তু তরুণরাই এগিয়ে এসেছে। তো এই তরুণদের আমি বলবো যে প্রাকৃতিক দুর্যোগে ভলেন্টিয়ারলি অনেক কাজ করতে হবে। তরুণরা গিয়ে বিভিন্ন ট্রেনিং সেমিনার অংশগ্রহণ করতে হবে এবং তরুণদের অংশগ্রহণ করতে হবে এবং ট্রেনিং সেমিনারের ব্যবস্থাও করতে হবে যাতে সাধারণ জনগণ এসে এই ট্রেনিংগুলো করতে পারে।
তো এই জন্য কিন্তু দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, ফায়ার সার্ভিস, সিটি কর্পোরেশন, রাজুক সবাই কিন্তু সহায়তা করবে তরুণদের। যদি এই ধরনের উদ্যোগ নিয়ে সাধারণ তরুণরা এগিয়ে আসে, তাহলে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য তাদের যেই পরিমাণ ইনস্ট্রুমেন্ট বা শক্তি বা ব্যবস্থাপনা থাকা উচিত, সেই ধরনের সহযোগিতা পাওয়ার জন্য বাংলাদেশ সরকার তথা মন্ত্রণালয় তথা প্রত্যেকটা এজেন্সি রয়েছে। আমি তরুণদেরকে আমি ইনভাইট করব, আমি আমন্ত্রণ জানাবো দুর্যোগ ব্যবস্থাপনায় নিজেদেরকে আরও বেশি সম্পৃক্ত করার জন্য। দর্শক, সকল প্রতিবন্ধকতা মোকাবেলা করে আমরাও দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে যাব। দেশকে, দেশের মানুষকে এবং সর্বোপরি সর্ব অংশে আমাদের নিজেদের যে সক্ষমতা সেটি প্রকাশ করব আমাদের সমন্বিত কার্যক্রমের মধ্য দিয়ে। এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব, জাতিসংঘের দুর্যোগ হ্রাস বিষয়ক ফেলো জনাব মানসুরুল হক। আপনাকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। জি, আপনাকেও ধন্যবাদ।